আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি খুবই মজাদার আর ইউনিক একটা নাস্তার রেসিপি শেয়ার করব। বাসায় একবার তৈরি করে খেলে বারবার খেতে চাইবেন। চেষ্টা করেছি হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে তৈরি করার জন্য। চলুন দেখে নেওয়া যাক এর সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ মসুর ডাল। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। এবার ডালগুলোকে 3 থেকে 4 বার পানি পাল্টে ডলে ডলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমার ডালগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলোকে সেদ্ধ করে নেব। প্রায় 15 থেকে 20 মিনিট পর আমার ডালগুলো সেদ্ধ করা হয়ে গেছে। প্রথমে চুলার আঁচ বাড়ানো ছিল। যখন পানি শুকিয়ে গেছে তখন চুলার আঁচ একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার চুলা থেকে ডালগুলোকে নামিয়ে নিচ্ছি। ডালগুলো খেতে যাতে আরও বেশি ভালো লাগে তাই আমি আবারও ডালগুলোকে রান্না করে নেব। এর জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এবার অনবরত নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা সেই মসুর ডাল। এবার মসুর ডালটাকে তেলের মধ্যে কয়েক মিনিট একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালটা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ পরিমাণ চাট মশলা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ডালের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অনবরত নেড়েচেড়ে এই ডালটাকে ভেজে নেব 5 থেকে 6 মিনিটের মতো। এই ডালের পুরটা যত ভাজা যাবে ততই এর স্বাদ বাড়বে। অনবরত নাড়তে নাড়তে আমার ডালটা অনেকটাই শুকিয়ে গেছে আর প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে। এবার এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচিটা ভালোভাবে মিশিয়ে নিলেই ডালের পুরটা তৈরি হয়ে যাবে। আর বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। ধনিয়া পাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। অপরদিকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এবার এই ময়দার মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্স হয়, খুব বেশি মিষ্টি হয় না। এবার প্রথমে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা সচরাচর রুটি বা পরোটার জন্য যেমন ডো তৈরি করে থাকি। আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা যদি খুব বেশি খাস্তা করে খেতে চান তাহলে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার এই তেলের সাথে ডোটাকে কয়েক মিনিট খুব ভালোভাবে মথে নিতে হবে। এতে করে ডোটা আরও বেশি সফট হবে। আমার ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পর। এবার এই ডোটাকে আমি আরও কয়েক সেকেন্ডের জন্য একটু মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে ডোটাকে 2 ভাগে ভাগ করে নিচ্ছি। এতে করে আমাদের রুটি বেলতে সুবিধা হবে। এবার ডোটাকে হাতে নিয়ে একটু গোল করে নিচ্ছি। এবার এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে বড় একটা রুটি তৈরি করে নেব। রুটিটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ভারীও হবে না। আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অর্ধেক পরিমাণ ডালের পুর নিয়ে নিচ্ছি। এবার পুরটাকে রুটির উপরে খুব ভালোভাবে স্প্রেড করে দেব। 2 কাপ ময়দার জন্য 1 কাপ ডালের পুর একদম পারফেক্ট।
আপনারা চাইলে 1 কাপ ময়দা আর হাফ কাপ ডালের পুর দিয়েও তৈরি করতে পারেন। পুর দেওয়া হয়ে গেলে এবার এক সাইড থেকে রুটিটা এভাবে ফোল্ড করে দিতে হবে। আশা করছি আপনারা দেখেই বুঝে নিতে পারছেন। ফোল্ড করার সময় একটু চেপে চেপে ফোল্ড করে নিতে হবে, যাতে ভেতরে বাতাস থেকে না যায়। ঘুরিয়ে ঘুরিয়ে হালকা চেপে চেপে পুরো রুটিটা ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করা হয়ে গেলে শেষের অংশটাকে একটু হাত দিয়ে চেপে চেপে এভাবে লাগিয়ে দিচ্ছি, এতে করে ভেতরের পুরটা বাইরে আসবে না। ফোল্ড করা হয়ে গেলে এবার একটা ছুরি দিয়ে ছোট ছোট পিস করে রুটিটাকে কেটে নিচ্ছি। এই কাজটা চাইলে আপনারা সুতা দিয়েও করতে পারেন। কাটার সময় নাইফটা যদি রুটির সাথে লেগে আসে তাহলে সামান্য তেল মেখে নিতে পারেন, এতে করে আর লেগে আসবে না। কেটে নেওয়া হয়ে গেলে এবার রুটির টুকরোগুলোকে বোর্ডের ওপরে রেখে হালকা হাতে চেপে চেপে একটা গোল শেপ দিতে হবে, এতে করে শেপটাও সুন্দর হবে আর ভেতরের পুরটাও খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সহজেই তৈরি হয়ে গেল। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বোর্ডের উপরে রেখে হালকা হাতে চেপে নিলেই খুব সুন্দর একটা শেপ চলে আসবে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য আমাদের এখানে ডিম লাগবে। আমি সামান্য লবণ দিয়ে 2টা ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি। এবার স্ন্যাক্সগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। ডিম ছাড়া এই নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে ভিতরের ডালের পুরটা বেরিয়ে তেলটা নষ্ট হয়ে যাবে। এবার একে একে সবগুলো স্ন্যাক্স আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। ময়দা আর মসুর ডালের এই নাস্তাটা খেতে খুবই মজার আর তৈরি করতেও খুবই কম সময় লাগে। উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই নাস্তাটা ভাজা হয়ে যাবে। যেহেতু ডালের পুরটা রান্না করাই আছে, তাই আর বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এর চেয়ে আর গাঢ় রং করব না। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি মিডিয়াম লো হিটে ভেজে নিয়েছি, এতে করে উপরের লেয়ারটা খুবই ক্রিস্পি হয়। এবার তেল থেকে তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলোও ভেজে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালারে স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজার। ডিম দিয়ে ভাজার কারণে দেখতে পুরো জালি কাবাবের মতো লাগলেও এর টেস্ট অনেকটাই আলাদা। দেখলেন তো কত সহজে একটা ইউনিক নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। একটা ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।